একদিন সকালে উঠেই দেখি পেঁপেটা নেই, সব থালি ফাঁকি। মা বললেন, ওরে কালু চোর, পেঁপে নিয়ে গেছে, খাইল সব জোর। ৫ জন মিলে করলাম সভা, চোর ধরো, চোর ধরো। বাজল ঢোলভা, কিন্তু পেঁপে চুরি, কি কাণ্ড বটে। পেঁপে খুঁজতে বেরোলাম পথে, রাস্তায় দেখি মুরগি চুলকায়। পেঁপে দেখেছ? জিজ্ঞাসা হঠাৎ। মুরগি হাসে, বলে, যেতে দাও, পেঁপে চুরি করে কে বা জানে দাও। গেলাম পুকুর, কাকের দল নাচে, পেঁপে চুরি কি তোমাদের কাছে? কাকেরা সব বলে, পাগল ভাই, আমরা খাই মাছ, পেঁপে নয় পাই। শেষে গেলাম আম গাছতলায়, সেখানে দেখি বাঘ লুকিয়ে খায়। বললাম বাঘকে, পেঁপেটা কোথায়? বাঘ বলে, খাইনি, ভুল বুঝো নাই। তখনই দেখি পেঁপে বাগানে, ঘাসের নিচে লুকিয়ে আড়ালে। বললাম তাকে, তুমি পালালে কেন? পেঁপে বলল, তুমি খাও, আমি পুড়ে মরি জেনে। বুঝলাম শেষে পেঁপেরও প্রাণ, তাই তো লুকিয়ে বাঁচাতে যান। ফিরলাম বাড়ি, গল্প দিলাম মাকে। মা বললেন, বেশ তো, আম খাই তবে। ঘটক বাবু এলেন বাড়ি, হাতে তার এক ফাইল। বললেন, মামা, জম্পেশ মেয়ে, করবি বিয়ে, নে স্টাইল। গোফে তা দিয়ে চায়ের কাপে করলেন মিষ্টি টান। বললেন, ভাই, এমন মেয়ে খুঁজলে পাবি নাকো আর। ছেলে বলে, বাবু শুনুন, মেয়েটি একটু মোটা, মাসে মাসে খাবেন তো সে এক ট্রাক করে রুটি। ঘটক বাবু বললেন, মোটার কথা বাদ দে ভাই, মেয়েটার চোখ যেন ডায়মন্ড, লেগে আছে ঝলমলায়। মা বললেন, মেয়ের বয়স কি? জানাটা খুব দরকার। ঘটক বাবু বললেন হাসি দিয়ে, জানি না মা, সে তো ভার, কিন্তু বলি, ওই মেয়েটার দাঁত বড়ই মজবুত, হাড়ভাঙা মাছ খায় দিব্যি, ওর দিক থেকে নিশেন সুরক্ষিত। বাবা বললেন, মেয়েটি কি পড়াশুনো জানে? চাকরির খোঁজে গিয়ে পড়ে বসে না যেন জানে। ঘটক বাবু বললেন, চাকরি নিয়ে টেনশন কম, ও তো লুডু খেলায় চ্যাম্পিয়ন, ছক্কায় জিতে জম। ছেলে তখন বলল চুপে, বাবু, মেয়েটি লম্বায় কত? ঘটক বাবু বললেন, শুনো ভাই, মেয়েটি আকাশছোঁয়া মতো, ছাদে গেলে কথা বলবে আকাশের মেঘের সাথে, তোমার বাড়ির জলখাবার খাবে তারাও সুখে রাতে। সবাই শুনে চুপ মেরে যায়। ঘটক বাবু হাসে, বললেন, মামা, বিয়ে করলে সুখে ভরবে বাসে। পাড়াপড়শি হিংসে করে বলবে, ও কি জুটি, তোমরা শুধু আমায় দাও বকশিস, আর না হলে কুটি। মা বলে, বাবু, মেয়েটি নাই বা করলাম পছন্দ, তবু তোমার গল্প শুনে মন হলো আনন্দ। তোমার মতো ঘটক বাবু, সত্যিই তো দুষ্প্রাপ্য, তুমি আবার এসো আমাদের বাড়ি, গল্প হবে অনন্য। শীতের সকালে চা নিয়ে বসে বসন্তবাবু ভাবেন খুশিতে, এই শীতে পিকনিক জমবে রে ভাই, চিড়ে মুড়ি, মাছ ভাজা, আর পায়েস চাই। পাড়া প্রতিবেশীর গা ছাড়া ভাব। বসন্ত বলে, আমি ঠিক খাবার জোগাব, ডিম, মাংস, আর চাটনি রেডি। কেউ কি বলবে, হাটে কটা মাটিপুটি? দলে দলে লোক হলো জুটে, বাস ভাড়া করল দুপুরের রুটে। গাড়িতে উঠতেই শুরু হইচই। শুভ বলল, এই যে, আমার শীতের মোজা কোথায়? চুলার সামনে বেলা বাড়ল যখন, খিচুড়ি নাড়তে দাঁড়ালো সোমনাথ দাদা তখন। লবণের বদলে ১.৫ মুঠো চিনি, স্বাদ হবে অসাধারণ, বলে দিল মিনি। পাশেই বসলেন একদল বুড়ো, তাদের হাতে জুয়া খেলায় চুরমার শূন্য। বলল, বুড়ো হয়েছি বটে, কিন্তু পিঠে দুঃখ নিয়ে পিকনিক নয় রে। ৫ মিনিটে হঠাৎ বেজে উঠল গান। ডিজে বলল, আলু দম শেষ হলো এখন, আর চায়ের কাপ সব ভেঙে পড়ল। পিকনিক জমুক বা থাক, সবাই মরল। বিকেল হতেই সবার মুখ ভার। আরেকবার আসি, বাকি সোনার বাজার। তবুও শেষমেশ বসন্ত বলে হাঁফিয়ে, যা খেয়েছি তাতেই আছি সুস্থ শান্তিপূর্ণ জীবনে। এমন পিকনিক বাঙালির চিরন্তন দুঃখ, তবু আবার হবে গুড় মুড়ি, ঘুড়ি আর সুখ। জীবন এক অদ্ভুত পথ, চলে যায় নিঃশব্দে, কতদিন কত রাত। পথের ধারে পড়ে থাকে স্মৃতির ধুলো, তবু মন চায় পিছু ফিরে ফেলে আসা কাল। প্রকৃতি যেন এক মায়াবী রূপ, সবুজ মাঠ, নীল আকাশ, নদীর কূল, পাখির ডাকে ভোরের গান, শিশির ভেজা ঘাসে মেলে নতুন প্রাণ। জীবন যেন এক নদীর স্রোত, মিশে যায় মহাসাগরে, চিরন্তন। তবু মাঝি খোঁজে নতুন পথ, চাই সুখের সন্ধান, স্বপ্নের রথ। তোমার চোখে দেখি আমি অপূর্ব রূপকথার ছবি, তোমার হাসি আমার চাঁদ, তোমার ছোঁয়ায় জলে হৃদয়ের প্রদীপ। দিন ফুরোয়, রাত নামে, তবু থামে না এই পথচলা। তোমার হাত ধরে এগিয়ে যাই, মনে জাগে নতুন আশা, নতুন আলো। জীবন এক গান, এক চিরন্তন ছন্দ, তোমার সঙ্গেই চাই কাটাতে এ বন্দ। সকালে উঠেই খোকন বলে, মা গো, তোর রান্না রোজ একঘেয়ে লাগলো। ডিম ভাজা, ডাল ভাত, আর কি নাই, আজ বাজারে যাব, আমি মাছ আনবো চাই। মা বলল, তুই বাজারে? হাসির কথা, কাঁচা পুঁটি আর নষ্ট আলু আনবি যথা। বাজার করতে বুদ্ধি লাগে, অভিজ্ঞতা চাই,
তুই আর বাজার করবি? ওই তো মহা ভাই। খোকন বলে, মা, আজ মজা দেখো, আমি বাজারে গিয়ে মাছ আনবো একেবারে পাকা টেকো, রুই, কাতলা, চিংড়ি আর কাঁকড়া সব কিনে আনবো, বাজেট থাকবে ঠিকঠাক ভরা। গল্প শেষ। খোকন বাজারে গেল, কিছুক্ষণ পর এক বস্তা নিয়ে ফেরত এল। মা বলল, আরে খোকন, কি আনলি বল? এই তো দেখি বস্তার ভেতরে শুধু ধুলা আর ছল। খোকন বলল, মা, ব্যাপারটা বোঝো, ওই মাছওয়ালা ছিল একদম ধূর্তবোধ, বলল, এই মাছ খুবই সস্তা, নাও কিনে। তখন দেখি বস্তায় ঢুকছে শুধু বাতাস তার বিনে। মা বলল, এই তোমার বাজারের বিদ্যে, বুদ্ধি ছাড়া তো জীবন চলবে না এই মশাই, আগামীবার থেকে শিখে নাও ঠিকঠাক, না হলে বাজার করা ছেড়ে দাও, থাক চুপচাপ। খোকন হেসে বলল, মা, এটা ছিল এক্সপেরিমেন্ট, বাজার করা যে এত কঠিন তা তো ছিল না। কনফিডেন্ট, আগামীবার তুমি যাবে, আমি সঙ্গে থাকব, তুমি শেখাবে আর আমি মাথায় রাখব। মা বলল, তাহলে হলো, তবে বাজার কর, যদি আবার ফাজলামি করিস ভাত পাবি সর। তখন থেকে খোকন হলো শিক্ষিত জন। বাজারের গল্প তবে শেষ কেমন? এক ছাগল বনে গেছে বেড়াতে, পেছনে পিছে কুকুর কাঁদে গড়গড়াতে। ছাগল বলল, ও কুকুর ভায়া, তুমি কি পারবে আমাকে ধরতে গায়া? কুকুর ছুটে বলল, আসছি তোর পিছু, এক কামড়ে খেয়ে নেব মজাদার কিছু। ছাগল দাঁড়িয়ে বলল, তোর দাঁত কোথায়? গতকাল শুনলাম দাঁত গেছে পড়ে হায়। কুকুর থমকে বলে, তা তো ঠিক কথা, তবে দৌড়াচ্ছি শুধু মজা করার যত। ছাগল হেসে বলল, তবে আমিও তাই, পালিয়ে পালিয়ে দিচ্ছি তোমার গায়ে বায়ে। এই বলে ছাগল ছুটে গেল পাহাড় চূড়ায়। কুকুর বসে ভাবে, ছাগলটা বড় জটিল ভাই, মজার ছলে দিন কাটে বনের বনের প্রাণী, এমন হাসির গল্পে মজে থাকে সারা বাণী। পাড়ার মোড়ে ভূতের মেলা, জামাইবাবু দেখলে ভীষণ ভয় পেলে ভোলা। ভূতেরা বলে, চিনতে পারিস? আমিই তো কালী, দেখে যা মশাই, খেলছি আমি ঝাপড়ালি। কোমরে গামছা, হাতে লাঠি, ভূতের মিছিল, মুখে ঝাঁটি, পিছন থেকে দাদু চেঁচায়, এ কোন ভূত রে? হাঁটছে ব্যাঙের ছাই। কুকুরে ঘেউ ঘেউ, বিড়াল তারা, ভূতের চোখে পড়ল ঝোলা বাগারে। কচুরি ভাজার গন্ধে মোহিত, বলল, চাচা, আজ তো থাকল ভোজন বিহিত। রাঁধুনিও কাঁদে, আমার কি দোষ, ভূতগুলো খেয়ে গেল দই আর মোষ। মিষ্টির দোকানেও হুলুস্থুল, সন্দেশের উপর বসেছে কালো মূল। পাড়ার লোকেরা মিলে ডাকে, বাবা ঠাকুর, কিছু করো, এই ভূতেরা সব দুঃখের মূল। ধরো তাদের, পাঠাও দূরে, শূন্যে বা নুল। ঠাকুর আসেন, ঝুলিয়ে জপমালা, মন্ত্রপাঠে ভূতের দল পড়ল পালা। তাড়াতাড়ি বলল, মাফ করো আমায়, কিচ্ছু খাবো না, আজই চলে যাই। ভূত গেল চলে, আবার শান্তি। পাড়ায় ফিরল হালকা হাসি। কিন্তু ভোলার জামাইবাবু এখনও বলে, ভূতের কথা শুনে আমার ঘুমই ভোলে। পাড়ার শেষে পুরনো বাড়ি, শুনতে কি চাও ভূতের কাহিনী সারি? 12 ভূত থাকে সেই ঘরে, সব্বাই হাসে, নেই কোনো ডরে। প্রথম ভূতটা নাম তার গোবিন্দ, বসে থাকে সারাদিন শুধু টেবিল জিন্দ। দ্বিতীয় ভূতটি খুব খেতে ভালোবাসে, রাতবেলা চুরি করে হাড়ির ভাতের পাশে। তৃতীয় ভূতটা কবি সাহেব, খাতা কলম নিয়ে লেখে সব প্যাচ। চতুর্থ ভূতটা দারুণ রাঁধুনি, মাংস রান্না করে রাখে মুখে ঝালমুড়ি। পঞ্চম ভূতটা একটু আধুনিক, মোবাইল হাতে দেখায় ডান্স টেকনিক। ষষ্ঠ ভূতটি সাঁতার কাটে পুকুরে, ভিজে এসে কাঁপে সারাটা গায়ে। সপ্তম ভূতটা গায়ে গান, রাতবেলা শুরু করে বেহালা টান। অষ্টম ভূতটা একটু লাজুক, মুখ ঢেকে লুকোয় অন্ধকারে বসুক। নবম ভূতটা খুব বড় মাস্টার, ক্লাস নেয় রাতে ভূতের পাড়ার। দশম ভূতটা মজাদার চোর, চুরি করে ঝাঁক ঝাঁক আলুর বড়। সপ্তম ভূতটা গায়ে গান, রাতবেলা শুরু করে বেহালা টান। অষ্টম ভূতটা একটু লাজুক, মুখ ঢেকে লুকোয় অন্ধকারে বসুক। নবম ভূতটা খুব বড় মাস্টার, ক্লাস নেয় রাতে ভূতের পাড়ার। দশম ভূতটা মজাদার চোর, চুরি করে ঝাঁক ঝাঁক আলুর বড়। আজ রবিবার, ছুটির সকাল, ঘুমিয়ে কাটাবো, এমনটাই পরিকল্পনা কাল। বিছানায় গা এলিয়ে দিলাম, স্বপ্নে দেখি আমি রাজা হলাম। ঠিক তখনই বউ ডাকল জোরে, এই শোনো, বাজারে যাও তো ভোরে, আলু নেই, ডিম নেই, মাংস আনতে হবে, নইলে দুপুরে শুধুই লাউ দিয়ে ভাত রবে। মন খারাপ করে গেলাম বাজারে, পকেটের টাকা গেল ওড়ে হাওয়ায়। ফিরে এসে দেখি রান্না শেষ, তবে মাছের ঝোল পাতলা বেশ। ভাবলাম, এবার একটু বিশ্রাম। বউ বলল, ঘর মুছতে হবে যেন জান আমার ছুটি। তার ইতি ঘটল, বউয়ের আদেশে সব তাল মিলল। এটাই হলো ছুটির দিন, ঘুমের বদলে কাজের চিন। যখনই ভাবি আরাম করব, তখনই বউ বলে, আরাম ছাড়ো সখা। ট্রেনে উঠলুম ভিড়ের মাঝে, কেউ একজন পা দিল আমার সাজে। ব্যাগটা ধরে আছি শক্ত করে, পকেটমার যেন আসে না ধরা পড়ে। পকেটে আমার মাত্র 2 টাকা, তবু ভাবি,
যদি যায় ধরা, কি বলবো সা, হাতটা এল পকেটে ঢুকলো, আমি ভাবি, ধরলাম তোর জুলুমখোর। চেঁচিয়ে বলি, এই যে চোর, দেখছি করছো কাজ কঠিন ও ভয়ঙ্কর, কিন্তু হাত বেরিয়ে এল ফাঁকা, পকেটমার বলে, দাদা, কিছু নেই, এটা বাঁকা। ভিড়ের মাঝে হাসির ঝড়, পকেটমার বলে, বুঝেছি দাদা, তোর ভাড়ার স্বর, তখন থেকে শিখেছি ভাই, পকেট খালি রাখাই চোর ধরার লাই।